আমি 5 সেকেন্ড ওর আগে রাইড করব, ও আমার পিছনে 5 সেকেন্ড পরে রাইড করবে। দেখবো আজকে আমার বাইকারের বাইক পরে লাস্টে গিয়ে কি হয়। সামনে ওই যে প্রাইভেট কার ট্রাক দুইটা একসাথে গেছে। মোহন শোনো, আমি তাহলে এখন 5 সেকেন্ড ফাস্ট রাইড করি, তুমি 5 সেকেন্ড পরে রাইড শুরু করবা। 5 সেকেন্ড পরে করতে তাহলে আমাদের ডেই তো কথা 100 না 100 না 120 যতটুকু তোলা যায়, যতটুকু রিস্ক না হয়ে তোলা যায়। ওকে, তাহলে এখন আমি হচ্ছে যেটা করবো সেটা হচ্ছে আমি 5 সেকেন্ড ওর আগে রাইড করব, ও আমার পিছনে 5 সেকেন্ড পরে রাইড করবে। দেখবো আজকে আমার বাইকারের বাইক পরে লাস্টে যে কি হয়, পরিস্থিতিটা কি হয়। সো আমি এখন হ্যাঁ গাড়িটা যাওয়া দেখ, রাস্তাটা একটু ক্লিয়ার হোক, তারপর আমি দিচ্ছি। হ্যাঁ অনেক গাড়ি বসছে রে, দাঁড়া একটু ক্লিয়ার হোক। কয়টা গাড়ি আগে যাক, এগুলো অনেক ঝামেলা করবো। এখনকার টেস্ট হবে 5 সেকেন্ড পূর্বে আমি রাইড করবো, তার 5 সেকেন্ড পরেও রাইড শুরু করবো। এখন তার দেখতে হবে সেটা। ওকে রেডি, ওকে 1 2 3। দেখা যাচ্ছে পিছনে আসতেছে। কত ছিল তোমার, কত ছিল কত পর্যন্ত ছিল? সামনে দাঁড়া করাও এক জায়গায়, সামনে দেয় ওই সামনে দিয়ে দাঁড়া করাও। দাঁড়া করাও। দাঁড়া করাও, এক সাইডে দাঁড়া করাও। ই হয়েছিল কত তোমারই হচ্ছে ওই ইয়াতে, তুমি উঠছিল কত এখানে? আমার 124 পাইছিল, মানে 124 উঠছিল। আমারটা 124 মানে 23 থেকে 24 উঠতেছে। সামনে ওই যে প্রাইভেট কার ট্রাক দুইটা একসাথে গেছে। 25 দিছে পা সাথে সাথে আমার উঠা। তোমার কিন্তু শর্ট টাইমের মধ্যে কিন্তু তাহলে 124 হয়ে গেছে। আমার তো অনেকটুকু আসার পরে উঠছিল। আমার 124 উঠা অবভিয়াসলি তোমারটা উঠবে, কারণ তোমারটা টর্ক বেশি, পাওয়ার বেশি, সেটা তো অবশ্যই আছে। হ্যাঁ অবভিয়াসলি, মানে এটা মানে ওই যে পাগলা রাইডারদের জন্য যেটা হয়, পাগলা রাইডারদের জন্য টিভিএস। ওকে, চাবুক নাই, চাবুক তো বানাইতে হবে। চাবুক বানানোর জন্য এটা ইঞ্জিন ব্রেক ছাড়া সম্ভব না চালানো। মানে আমি হচ্ছে এই বাইকটা সব সময় পছন্দ করি, শুধু একটা কারণে পছন্দ করি টিভিএস এর ইগুলা, সেটা হচ্ছে ব্রেক প্যাড। মানে এটাতে বাংলাদেশে যত পরিমাণ বাইকাররা একটু আর কিছু মাইন্ড করে না, আর অর্ধেক কিন্তু যারা ওই যে 4V চালায় কিছু পোলাপান আছে পুরো পাগলা সাপ্রি রাইডার, একদম আর একদমই ধ্বংস করে দিছে বাইকটা রে। এই যে এখানে কোনো দাগ নাই, দেখেন একবারও গাড়ি পড়ে নাই। তারপরে আপনার এই যে এই পাশে দেখেন ডান পাশেও পড়ে নাই, কোথাও কোনো দাগ নাই। ঠিক আছে, এই দেখেন এখানে কোথাও দাগ নাই। আমার গাড়ি 28,000 কিলো অলমোস্ট চলছে। তুমি তো লয়াল রাইডার, তুমি তো ভদ্র ছেলে। আমার যখন টানার আমি হাইওয়েতে টানি। যাই হোক, ফাইনালি কি হইলো? ফাইনালি হচ্ছে অবভিয়াসলি এইটার সাথে এটা যদি আমরা
এই ড্র্যাগ বা রাইডিং দিয়ে যদি হচ্ছে টপ স্পিড চেক করতে চাই, তাহলে অবশ্যই SF টিভিএস এর সাথে পারবে না, অবশ্যই পারবে না। সেটা আমি এর আগে একবার প্রমাণ পাইছি, এটাও আজকেও পাইলাম। ওই দিন ক্যামেরা ছিল না, আমরা অন লাইভ ছিলাম না, এই জন্য ওইটা আমরা দেখাইতে পারি না। বাট আজকে হ্যাঁ, ওই দিন আমার সর্বোচ্চ টপ স্পিড পাইছিলাম আমার বাইক, আমি 126। ওইটা আমার আজ পর্যন্ত এই 2 বছরের মধ্যে ওইটা সর্বোচ্চ আমার এই ছিল, টপ স্পিড ছিল 129, 132 and 160 পাইছিল। সো আজকের মতো এই তো। সো আজকে আর কিছু বলবো না, অবশ্যই আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা কেউ একা একা নিজেরা এগুলা উইদাউট এনি সেফটি গার্ড কেউ ট্রাই করবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।